তোমার প্রেমে পড়ার পর আমি হয়ে উঠেছিলাম শুদ্ধতম কবি। মস্তিষ্কের শেষ শিরা হতেও তোমার জন্য হৃদয় পুড়িয়ে লিখেছিলাম নস্টালজিক সব কবিতা, গান, চিঠি। ছোটখাটো ব্যাপারগুলোতেও ছিল দারুণ পাগলামি। মায়া নিয়ে, ছায়া নিয়ে যে প্রেম লাউ লতার মতো মনের করিডর মারিয়ে সিঁড়ি জানালা ছাড়িয়ে ধীরে ধীরে বেড়ে উঠেছিল আমার ছাদনাতলার ছাদে বড্ড আদরে। চোখের ভিতর নয়নতারা ফুলের মতো ফুটেছিল অকৃত্রিম দারুণ স্বপ্ন। একদিন আমরা আমাদের হব। আবেগ ছিল, প্রেম ছিল, যত্ন ছিল, জয় করার তীব্র চেষ্টাও ছিল। শুধু ছিল না ভাগ্যের ওপর বিধাতার আশীর্বাদ। নিয়তির খেলার কাছে হার মেনে গিয়েছে সে প্রেম। হঠাৎ থেমে গিয়েছিলাম আমরা কোথাও একজন মাঝপথে, একজন শুধু দাঁড়িয়ে রইলাম শূন্য একটা প্ল্যাটফর্মে, আর একজন নতুন গন্তব্যের ট্রেন ধরে গিয়েছিলাম বহু দূর। হাই, বিশ্বাস করো, তারপর থেকে আমি আর কখনো কারোর জন্য কবিতা লিখতে পারিনি, রং তুলির হাতে পায়ে ধরে আঁকতে পারিনি আর কোনো নতুন মুখের ছবি। একদিন সে হৃদয় মাঝে পাহাড় সমেত বিশ্বাস ছিল সবুজ। এখানে বাসা বাঁধল অবিশ্বাসের করুণ ক্যান্সার। মাতৃগর্ভে মৃত্যুবরণ করা অনাগত সন্তানের মতো আমার আবেগগুলোও মরে গেছিল। আমি কখনো কোনো হাতের নরম আঙুলে রাখতে পারিনি আমার আঙুল। পীড়িতের ওপরে এত অরুচি আসলো যে স্বপ্ন ভাঙার ভয়ে নিজের পাশে ঘেঁষে বসতে দিইনি কাউকে। একটা অদৃশ্য বৃত্ত আটকা পড়েছিল। এই বৃত্তের ভেতরে পা রাখার সাহস কারোর নেই। গভীর প্রেমে মানুষ একবারই পড়ে। গভীর প্রেম নিয়ে একজনের জন্যই কবিতা, গান, চিঠি লেখে। ছেড়ে গেলে ওই একজনের জন্যই মানুষ জনমভর দুঃখ করে, গোপনে অথবা প্রকাশ্যে। পরের বার যে প্রেম আসে তার কাছে মানুষ কেবলই সামান্য আশ্রয় খোঁজে, সর্বোচ্চ দিয়ে আঁকড়ে ধরে বাঁচতে চেষ্টা করে, এর চেয়ে বেশি কিছুই না। প্রেমে আমি একবারই পড়েছি। তুমি চলে যাবার পর নতুন করে দ্বিতীয় কোনো প্রেমের বৃষ্টি আমাকে ভেজাতে পারেনি। অনেকটা জীবানন্দের বিখ্যাত কবিতায় সেই দুটি লাইনের মতো, এই পৃথিবী একবার পাই তারে, পাই না কো আর।